শাহী চিকেন তো আমরা খেলাম, এখন কি খাবো? প্রতিদিনের খাবারের তালিকায় আমাদের একটা ভেজিটেবল থাকে, হয় মাছ না হয় মাংস, ভর্তা, ডাল এরকম থাকে, তাই না? তো চিকেন খেলে চলবে না, তার সাথে একটা ভেজিটেবল বা ডালের প্রয়োজন হয়। চলুন এখন রান্না করব আমরা লাউ মুগ। আর এই লাউ মুগ তৈরি করতে কী কী লাগছে জেনে নেই। লাউ, মুগ ডাল, চিকপিস, আদা বাটা, হলুদ, লবণ, কাঁচামরিচ, ধনে পাতা কুচি, সর্ষে এবং তেল। দেখে নিয়েছেন উপকরণ, চলুন আমরা শুরু করে দেই। এখানে লাউ রয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে মুগ ডাল রয়েছে যেটা আমি তেলে ধুয়ে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা। যতটা প্রয়োজন এটুকলায় আমি ততটুকু দেব। তারপর দেব হলুদ গুঁড়ো, লবণ, আদা বাটা। পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ দেব 5 মিনিট। বাস, এখন আমি এটা পেপার দিয়ে আমি ঢেকে দেব। পাঁচ মিনিট মাইক্রো মোডে 5 মিনিট। পাঁচ মিনিট শেষ। এটা নেড়ে দেখেন সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এখন আমরা এখানে চিকপিস আছে যেটা আমি ক্যান থেকে নিয়েছি, আপনারা নর্মালটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দিয়ে দিব এটা অর্ধেকটা। লবণ লাগলে অল্প একটু দিয়ে দিই। তারপর আমি কাঁচামরিচটা এরকম ভেঙে ভেঙে দিয়ে দিব। আর দেব ধনে পাতা। এটা আমি আরো 4 মিনিট রান্না করব। এটা দিয়ে দিচ্ছি আবার 4 মিনিটের জন্য। তো চলুন দেখি কি অবস্থা। এখন ঘি, জাস্ট 30 সেকেন্ড গরম করে আমরা এখানে সরষা দিয়ে ফোড়ন দেব। আমরা এটা খুলে ফেলি। এখন আমি শুধু এটা বাঘার দেব। ঘিটা হয়ে গেছে। এখন আমি এখানে সর্ষে ফোড়ন, সর্ষে নেব। এর সাথে আমি একটু তেল মিশিয়ে দিই। যেহেতু ভেজিটেবল এত আমি রিচ করতে চাচ্ছি না। এক মিনিট। ব্যাস, সর্ষে ফোড়ন আমরা এটাতে দিয়ে দিই। হয়ে গেল। একটু কাঁচামরিচ দিয়ে দেবো উপরে। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল খুব সিম্পল একটা জিনিস, যেটা খেতে সবারই ভালো লাগবে, সবসময় ভালো লাগবে। লাউ মুগ প্লিজ তৈরি করবেন। আর তৈরি করবেন কি দিয়ে? জি, আপনাদের নিশ্চয়ই মনে আছে ওয়ারপুলের এই সুন্দর সৃষ্টি মাইক্রোওয়েভ ওভেন দিয়ে। লাউ মুগ। আর এই লাউ মুগ তৈরি করতে কি কি লাগছে জেনে নেই। লাউ, মুগ ডাল, চিকপিস, আদা বাটা, হলুদ, লবণ, কাঁচামরিচ, ধনে পাতা কুচি, সর্ষে এবং তেল। দেখে নিয়েছেন উপকরণ, চলুন আমরা শুরু করে দেই। এখানে লাউ রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে মুগ ডাল রয়েছে যতটা প্রয়োজন এটুকলায় আমি ততটুকু দেব। তারপর দেব হলুদ গুঁড়ো, লবণ, আদা বাটা, পানি দেব। পেপার দিয়ে আমি ঢেকে দেব। মাইক্রো মোডে 5 মিনিট। 5 মিনিট শেষ। চিকপিস অর্ধেকটা, লবণ, কাঁচামরিচটা এরকম ভেঙে ভেঙে দিয়ে দিব। আর দেব ধনে পাতা। এটা দিয়ে দিচ্ছি আবার 4 মিনিটের জন্য। এখন ঘি, জাস্ট 30 সেকেন্ড গরম করে সরষা দিয়ে ফোড়ন দেব। ঘিটা হয়ে গেছে। এখন আমি এখানে সর্ষে নেব, তেল দেব। 1 মিনিট। সর্ষে ফোড়ন আমরা এটাতে দিয়ে দিব। একটু কাঁচামরিচ দিয়ে দেবো উপরে। তৈরি হয়ে গেল আপনাদের জন্য লাউ মুগ।
টোস্ট, গ্রিল, পনির, সসেজ এবং স্টাফ টমেটোর মতো খাবারকে খুব দ্রুত চমৎকার বাদামি বর্ণের করতে মাইক্রোওয়েভ ওভেনের গ্রিল ফাংশনটি ব্যবহার করুন। এই মডটির মাধ্যমে ভালো ফল পেতে উন্নত মানের কিচেন সামগ্রী ব্যবহার করুন। গ্রিল বাটনটি প্রেস করে অ্যাডজাস্ট নবটি ঘুরিয়ে কুকিং টাইম সেট করুন। সবশেষে জাস্ট স্টার্ট বাটন প্রেস করে ফাংশনটি চালু করুন। এই মডে প্লাস্টিক, কাগজ বা কাঠের তৈরি পাত্র ব্যবহার করবেন না।